আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক ফ্রম মাই চ্যানেল ভলকানো ফুড অ্যান্ড ট্রাভেল বিডি থেকে। এখন প্রথম আমার গন্তব্য হচ্ছে জগন্নাথ মন্দির। আজকে আমি আপনাদেরকে একদিনে আগরতলার যতগুলো প্রসিদ্ধ দর্শনীয় স্থান রয়েছে সবগুলো স্থান কিভাবে পরিদর্শন করবেন এবং কোথায় কি অবস্থিত রয়েছে সেগুলো আমি আপনাদেরকে জানাবো। পাশাপাশি জানাবো আপনারা শপিং করবেন কোথায় এবং স্ট্রিট ফুড থেকে শুরু করে যতগুলো ব্র্যান্ড আপনাদের শপ রয়েছে খাবার জন্য সেগুলো কোথায় পাবেন ডিটেলস আমি আপনাদেরকে এই ভিডিও ব্লগে শেয়ার করব। দেখতে থাকুন। এখন প্রথম আমার গন্তব্য হচ্ছে জগন্নাথ মন্দির। এটা নাকি খুব ভালো একটা স্পট ওদের, ধর্মীয় উপাসনালয় হিন্দুদের, পাশাপাশি একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। তো আমি এই মন্দিরটি দেখবো। আশেপাশে খুব সুন্দর একটা ভিউ আছে, প্লাস একটি দিঘি আছে। তো এটা আমি এখন দেখার জন্য বের হয়েছি। তো এই মুহূর্তে আমি অটোতে আছি। তো আমার যে হোটেল ছিল, হোটেল ওয়েলকাম প্যালেস, সেখান থেকে আমি অটো নিয়ে এখন যাচ্ছি সেই স্পটে। তো 20 রুপিস আমার অটো ফেয়ার। তো ডিস্টেন্স খুব বেশিক্ষণের না, অলমোস্ট 10-15 মিনিট লাগবে আই থিঙ্ক সো। তো যেতে যেতে আশেপাশের ঘরবাড়িগুলো দেখে নিচ্ছিলাম, তাদের মার্কেটগুলো দেখে নিচ্ছিলাম। আগরতলাতে যদি আপনারা মোটামুটি বেলা 1টা থেকে 1:30টার ভিতরে প্রবেশ করতে পারেন তাহলে কিন্তু লাঞ্চ শেষ করে আপনারা 4টা দর্শনীয় স্থান আপনারা পরিদর্শন করতে পারবেন, যার মধ্যে অন্যতম হচ্ছে জগন্নাথ মন্দির, উজ্জয়ন্ত প্যালেস, জগন্নাথ দিঘি এবং হজ ভবন। তো এই 4টি প্লেস আমি আজকে দেখব। আগরতলা হকার্স মার্কেট থেকে আমি 20 টাকা অটো ভাড়া দিয়ে প্রথমে শুরু করলাম জগন্নাথ মন্দির পরিদর্শনে। আর যে 4টি দর্শনীয় স্থানের কথা বললাম এই স্থানগুলো কিন্তু খুবই কাছাকাছি একটি আরেকটির কাছ থেকে, এবং 10 থেকে 20 টাকা অটো ফেয়ারে কিন্তু আপনারা এই ডিস্টেন্সে এই জায়গাগুলো পরিদর্শন করতে পারবেন। আগরতলার এই মন্দিরটি 19 শতকে মাণিক্য রাজবংশের তৎকালীন ত্রিপুরার মহারাজ রাধাকিশোর মাণিক্য দ্বারা নির্মিত হয়েছিল। প্রকৃতপক্ষে মাণিক্যরা রাজধানী হিসাবে উদয়পুরের পরিবর্তে আগরতলাকে বেছে নিয়েছিল এবং এই মন্দিরের নির্মাণটি স্থানটিকে সুন্দর করার একটি প্রচেষ্টার অংশ ছিল। যদিও জগন্নাথ মন্দিরটি ইসলামিক স্থাপত্যের দিকে ঝুঁকেছে, এটি মন্দিরের অভ্যন্তরে হিন্দু ফ্লেয়ারের ইঙ্গিত সহ বাইরের দিকে হেমাদপন্থী এবং আরবি শৈলীর স্থাপত্যের একটি আনন্দদায়ক সংমিশ্রণ। জগন্নাথ মন্দিরে কিন্তু থাকা খাওয়া সহ থাকার খুব সুব্যবস্থা রয়েছে এবং অত্যন্ত সুলভ মূল্যে, অত্যন্ত কম মূল্যে কিন্তু আপনারা এই মন্দিরের আবাসিক জায়গাতে থাকতে পারবেন। বাইরে খুব সুন্দর একটি পুকুর ছিল এবং এই পুকুরকে বেষ্টন করে থাকার বিল্ডিংটি অবস্থিত। 1972 সালে ত্রিপুরা রাজ্যের প্রথম নির্বাচিত সরকার শপথ নেওয়ার পরপরই ত্রিপুরা সাংবাদিক সংঘের জন্ম হয়। এরই ধারাবাহিকতায় আমি যখন বের হলাম মন্দিরটি দেখে, এর বাইরেই কিন্তু আমি দেখতে পারলাম যে প্রেস ক্লাবটি, আগরতলা প্রেস ক্লাব, এটা কিন্তু অনেক পুরনো এবং দেখার মতো একটি জায়গা এটিও। সো আপনারা কিন্তু চাইলে জগন্নাথ মন্দির দেখার পরে এই আগরতলা প্রেস ক্লাবটিও দেখতে পারেন। যাই হোক, সেখান থেকে আমি একটি অটো নিয়ে এখন যাব হলো সরাসরি লাঞ্চ করতে। আগরতলাতে আমার জানা মতে একটি মাত্র মুসলিম রেস্টুরেন্ট খাবারের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে হজ ভবন। আগরতলাতে একটি মাত্র স্থান, আপনারা কিন্তু চাইলে অ্যাজ এ মুসলিম হিসেবে এখানে খেতে পারেন খুবই স্বল্প মূল্যে। এবং আমি এই হজ ভবন নিয়ে এবং এখানকার লাঞ্চ এবং থাকার ব্যবস্থা নিয়ে আমি সেপারেট একটি ব্লগ করব, আশা করি আমার সে আলাদা করে সেই ব্লগটি দেখে নেবেন। যাই হোক, লাঞ্চ শেষ করে এখন আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে উজ্জয়ন্ত প্যালেস। ওখান থেকে অলমোস্ট এটাও 20 টাকা অটো ফেয়ারে আমি চলে আসলাম উজ্জয়ন্ত প্যালেসে। এই হচ্ছে উজ্জয়ন্ত প্যালেসের বাইরের দিকটি। এইমাত্র আমি উজ্জয়ন্ত প্যালেসের ভিতরে প্রবেশ করলাম। লাঞ্চ শেষে চিন্তা করলাম যে প্যালেসে ঢুকি, বিকেল পর্যন্ত থাকি। এই প্যালেসটা খুবই বিখ্যাত, খুবই পপুলার একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন আগরতলাতে। যারা আগরতলা ভিজিট করবেন তারা অবশ্যই উজ্জয়ন্ত প্যালেসটা আপনার বাকেট লিস্টে রাখবেন, বিকজ অফ এটা কিন্তু অনেক প্রসিদ্ধ একটা প্লেস। তো এই মুহূর্তে আমি ভিতরে প্রবেশ করলাম। যারা উইদাউট ইন্ডিয়ান, বাংলাদেশিদের জন্য 250 রুপিস, আর ইন্ডিয়ানদের জন্য অনেক কম, আমি জানি না সেটা কত। তো ঠিক আছে, এখন আমি ভিতরে যাচ্ছি।
হচ্ছে 5টা। বেশ অনেক ধরনের গাছ আছে এখানে, খুব সুন্দর একটি পরিবেশ, খুব নিরিবিলি, মানুষজন নেই বললেই চলে। আই ডোন্ট নো, এখন মেবি অফ সিজন চলছে, যার কারণে টুরিস্ট খুবই কম। উজ্জয়ন্ত প্যালেস পূর্বে আগরতলা রাজ্যে অবস্থিত ত্রিপুরার একটি রাজকীয় প্যালেস। 1901 সালে নির্মিত এটিতে দুর্দান্ত টাইলসযুক্ত মেঝে, খোদাই করা কাঠের ছাদ এবং সুদৃশ্য দরজা রয়েছে। উজ্জয়ন্ত প্যালেস নামটি ত্রিপুরার নিয়মিত দর্শনার্থী রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। প্রাসাদের মধ্যে রয়েছে পাবলিক হল, সিংহাসন কক্ষ, দরবার হল, লাইব্রেরি, চাইনিজ রুম এবং অভ্যর্থনা হল। এর আগে এটি 2011 সাল পর্যন্ত ত্রিপুরা বিধানসভার সভাস্থল হিসেবেও কাজ করেছিল এবং এখন এটি একটি জাদুঘর এবং আগরতলার একটি পর্যটন আকর্ষণ হিসেবে কাজ করে। মহারাজা রাধাকিশোর মাণিক্য ত্রিপুরার রাজা 1899 থেকে 1901 সালে প্রাসাদ নির্মাণে বিনিয়োগ করেছিলেন। এত বড় একটা প্লেস, অথচ কোনো মানুষ নাই, হাতে গোনা 5 থেকে 10 জন টুরিস্ট হতে পারে ভিতরে ঢুকলো। সো কেমন যেন একটা শূন্যতা কাজ করতেছে। এখন পর্যন্ত যতগুলো স্পট আমি দেখলাম, এর মধ্যে উজ্জয়ন্ত প্যালেস ইজ দ্য বেস্ট ফর মি বিকজ অফ বেসড অন হিস্টোরিক্যাল পার্ট অ্যান্ড বেসড অন দ্য সাইট সিইং, দ্য বেসড অন দ্য স্ট্রাকচার, বেসড অন দ্য আর্কিটেকচার, এভরিথিং, সব কিছু চিন্তা করে দিস ইজ দ্য বেস্ট মাস্ট ভিজিট প্লেস ইন আগরতলা। এইমাত্র আমি আমার ভিজিট শেষ করে মিউজিয়াম থেকে বের হলাম। ভিতরে অনেক কিছু আছে দেখার, জানার অনেক কিছু আছে। এখানে মূলত ইন্ডিয়ার যে 8টি স্টেট, মূলত সেটা হচ্ছে আপনার নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, সিকিম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ। সো এই সবগুলো মিলিয়ে কিন্তু তাদের একটা বিশাল একটা মিউজিয়ামের মতো তারা করেছে। প্রত্যেকটা স্টেটের কালচার, দেন হচ্ছে যে তাদের প্রত্নতাত্ত্বিক কিছু, প্রত্যেকটা স্টেট থেকে প্রত্নতাত্ত্বিক যে ব্যাপারগুলো থাকে সেই জিনিসগুলো তারা তুলে ধরেছে। ভিতরে ফটো এবং ভিডিও করা রেস্ট্রিক্টেড, যার কারণে আসলে আমি কিছু করতে পারিনি। তো সেই পুরনো সময়ের ইতিহাসগুলো কিন্তু জানতে পারলাম এবং মুক্তিযুদ্ধের সময়ের যে ইতিহাসটা সেটা কিন্তু তারা ইন্ডিয়ান গভর্নমেন্ট খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আমাদের পলিটিক্যাল যে ব্যাপারগুলো থাকে ওই সময়ের সেই ইতিহাসগুলো দেখতে পারলাম এবং 1971 সালের যে পত্রিকাগুলো বের হয়েছিল সেই সময়ের যে হট নিউজ যেগুলো ছিল প্রত্যেকটা নিউজই কিন্তু তারা মিউজিয়ামে রেখে দিয়েছে। সো এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আমার জন্য। সো আপনারা যারা আসবেন ভিজিটে তারা অবশ্যই মিউজিয়ামটি ভিজিট করে দেখবেন, সময় নিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, এরপরে আমি চলে আসলাম জগন্নাথ বাড়ি পার্কে। যদিও এটা জগন্নাথ মন্দিরের অপোজিটে ছিল, আমি কিন্তু ওই সময় যাইনি বিকজ অফ তখন দুপুর হয়েছিল। আমার প্ল্যান ছিল আমি বিকেলে এই পার্কটি দেখব। সেই প্ল্যান অনুযায়ী আমি উজ্জয়ন্ত প্যালেস থেকে অটো যোগে আবার এই পার্কে চলে আসলাম। আই থিঙ্ক স্টেট পিপলদের জন্য এখানে জাস্ট কিছু ওয়াকওয়ে আছে হাঁটার জন্য, যেটা কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, এবং বাচ্চাদের জন্য কিছু খেলার কিছু ব্যবস্থা আছে। প্লাস হচ্ছে যে আমি এখন যে দেখেন যে বাচ্চারা খেলছে, খুব নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ। আসলে কোনো ধরনের কোনো গ্যাদারিং আমি পাচ্ছি না, কোনো ধরনের কোনো হাউকাও ভিড় বাট্টা, মানে যেটা আমরা ঢাকাতে মানে অভ্যস্ত, সাউন্ড পলিউশন, এয়ার পলিউশন, দেন গ্যাদারিং, মানুষের একটা হট্টগোল। সো আমি এরকম কিছুই পাচ্ছি না, একদম নিরিবিলি সাইলেন্ট একটা জোন। খুব পাশে খুব সুন্দর একটি দিঘি, তার পাশে একটি পার্ক। সো ভেরি কজি একটা পরিবেশ। সো আই এম এনজয়িং অ্যাকচুয়ালি। সো আপনারা যারা আগরতলা আসবেন তারা কিন্তু একটা খুব সাইলেন্ট একটা প্লেস কাটানোর জন্য আপনারা কিন্তু এখানে এসে কিছুটা সময় পার করতে পারেন।
থ্যাংক ইউ ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার ব্লগটি দেখলেন। আগরতলা সম্পর্কে আশা করি অনেক ইনফরমেশন পেয়েছেন। আমি নেক্সট ব্লগে আপনাদেরকে আগরতলার যতগুলো ইন্টারন্যাশনাল ফুড চেইন শপ আছে, যেমন কেএফসি, দেন হচ্ছে পিজা হাট, এই ধরনের রেস্টুরেন্টগুলো সম্পর্কে একটা ছোট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। সাথে পাশাপাশি বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড যেগুলো আছে আগরতলাতে আপনারা পেয়ে যাবেন, এগুলো একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এবং সবাইকে আমি এখনও রিকোয়েস্ট করছি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে নেবেন। ধন্যবাদ।